السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تبارك وتعالى في القرآن العظيم، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. شكرا دشك منولي مهان رب كريم الدربار لاكو كوتي شكرا دي كوتي الله رب كريم اما در كي پبتر راجب مشر آج كن اي دين ديني ایک پروگرام شاته جوكتو تھاکار توفيق دان کرے چھن شكرا دي كوتي رب العالمين يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. حضرت رسول اکرم صلی اللہ علیہ وسلم کہ اللہ رب کریم ای ماشی ڈیکے نیے گیا چھلین اردھو جگتے جا اما در کچھے شب معراج نامے پوری چیتا اردھو جگتے اٹھا رجنی. اللہ تعالیٰ ایک گھٹونا کے قرآن کریم مدھے اُلک کرن سورة البنی اسرائیل ایک بار شروع تے تینے شاد کرن سبحان اللذی اسرا بعبده لیلا من المسجد الحرام الى المسجد الاقصى الى آخر الآیہ. اللہ چاہے تو آج کے عمرہ معراج تک پر جو شکھنیا کتھا بول بو کتھا بولا جنو جنیا مدر شاتے آچھن اب نظرشد پوری چکریت اچھی بششت اسلامی چنتابید شکھبید میڈیا لوچک ڈاکٹر محمد محسن الدین ادھاپک شانت مریم انوارسیٹی اترا ڈھاکا شاتے آچھی برابر ارمتو آمی امجد حسین حلالی. السلام علیکم ورحمت اللہ. جی محترم کمون اچھن؟ الحمدللہ رب العالمین. الحمدللہ. آج کے اپنے کچھے ہم رجان مجھے رسول اکرم صلی اللہ علیہ وسلم میں آراج گیا چھن اتحاش انہیں لمبا چوڑا اتحاش اپنے کچھے ہم رجان موٹ کو تھاٹے جان مجھے رسول اکرم صلی اللہ علیہ وسلم میں آراج گیا چھن اللہ رب کریم رسول کے حدیعہ دیا چھن بشش کرے نماز شہر اتریتی آمدر جن نوشی چھے تو میں آراج مولید جی شکھا ایبان تک پر جو ایک اتھا گول اپنے کچھے اس کے ہم رجان ب اسلامیر اتحاش ہے ایبان آخری نبی دو جہان بادشاہ سروار کائنات رسول مقبول صلی اللہ علیہ وسلم جیبونے پویتر معراج گھٹنا ایک تی جگانت کری اتی تتپر جو پرنو ایک تی گھٹنا رسول کریم صلی اللہ علیہ وسلم اسلامیر دعوات دیچ چلین بیبنو جاگائے امسلم در پکھو تھے کے پرتیروت، نجاتون، نیپیرون اگلی آشتے تھاکے جارا پرتھون دیکھے اسلام گروہن کو ریسن حضرت ابوبکر رضی اللہ تعالی عنہ حضرت بلال حفشی رضی اللہ تعالی عنہ ارکم انہوں آروج صحابیرہ تا دیر پرے ظلمیر بول روجار چالانو ہو چھلو اسٹیم رولار چالانو ہو چھلو ایر مدد اللہ رسول کو ایک ٹی جائے گائے دعوتیر جنو گلین تائفے گلین شکھانو تینی او در نجاتون شکار ہولین اتان تو بیرت و منورت ہوئے رسول پاک صلی اللہ علیہ وسلم بیمور شو ابستہ شمائے پار کرسلین. ایک دن حضور پرنور صلی اللہ علیہ وسلم حتی میں بسرام گروہن کرسلین اشا نمازیر پارے ایک تو تانڈا آشلو ای تانڈار بھیتار ای حضرت جبریل علیہ السلام آگامن کرلین ایبان اللہ رسول کے اللہ رب العالمین تار عرش معلی دیکھے پٹھا لین رسول کریم صلی اللہ علیہ وسلم کے شرب پرتھم زمزم پانیر کسی نیے جوا ہلو کپیر کسی گیے تار سینہ چاک کرا ہلو اور تھا ایک دھرنے سرجاری اللہ رسول قلب مبارک زمزم میں پانی دیئے دھوتو کرے شکھا نے علم و حکمت دیئے بھورے دیا ہلو اے پر اللہ رسول کے لیے ایک تی بشیش باہون بوراک اے تو کرے بائیت المقدس پرندو اللہ رسول کے لیے جاؤ ہلو شکھا نے نبی رسول گوان آگے تھے کی اپس چیس سلین تا دیر امامت کر لین دو رکعت نماز پڑھا لین اے گھٹناٹی سورہ بنی اسرائیل اللہ رب العالمین برنا کرسن جتا ہمارے بگ پوری چالوگ اکٹو آگئی تلاوت کرسن
এই মেরাজের মাধ্যমে আল্লাহ রসুলকে আল্লাহ সান্ত্বনা দিলেন যে আমি আপনাকে ছেড়ে যাইনি আপনাকে সহযোগিতা করা বন্ধ করিনি এর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দেওয়া হলো 124,000 নবী এবং রাসূলের মধ্য হতে শুধুমাত্র শেষ নবী সাইয়েদানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আল্লাহ পাক এই সৌভাগ্য দান করলেন তাকে আরশে মুআল্লায় ডেকে নিয়ে গেলেন নিজের একান্তে বৈঠক করলেন তার সাথে আমরা বিশ্বের বিভিন্ন রাজা বাদশাদের সাথে বৈঠককে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি এরকমই একটা পরিস্থিতি মনে করতে পারেন যে রাসূলকে আল্লাহ নিজের আরশে ডেকে একান্তে বৈঠক করলেন এই কোরআনে যে বর্ণিত আছে এটা হলো কোরআন এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই যদি এই ইসরাকে মেরাজকে কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না যেহেতু কোরআনের এটা ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে জাগ্রত অবস্থায় একেবারে সচেতন অবস্থায় মেরাজ করিয়েছেন ঘুমন্ত অবস্থায় স্বপ্নযোগে মেরাজ করানো হয় নাই বরং জাগ্রত অবস্থায় এবং সচেতন একেবারে হুঁশ আছে সচেতন হিসাবে আল্লাহ রাসূলকে আল্লাহ মেরাজ করিয়েছেন সুবহানাল্লাহ এরপরে আল্লাহ রাসূল সেখানে দুই রাকাত নামাজ পড়ালেন নামাজের পরে তিনি ঊর্ধ্ব জগতের দিকে জিবরিল আলাইহিস সালামের সাথে চড়তে লাগলেন এই উপরের দিকে যাওয়া এইটাকে বলা হয় মেরাজ আর বাইতুল্লাহ থেকে বাইতুল মুকদ্দাস পর্যন্ত যে ভ্রমণটা হয়েছে এটাকে বলা হয় ইসরা এজন্য দুটো শব্দ আমরা পাশাপাশি ব্যবহার করে থাকি ইসরা ও মেরাজ ইসরা হলো রাতের বেলায় ভ্রমণ করা যেহেতু এটা এশা নামাজের পর রাত্রিকালীন ভ্রমণ ছিল এজন্য এটাকে ইসরা বলা হয়েছে এরপরে ঊর্ধ্ব জগতের যে ভ্রমণটা এটাকে মেরাজ বলা হয়েছে সেখানে প্রথম আসমানে গেলেন সেখানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো দ্বিতীয় আসমানে গেলেন তৃতীয় আসমানে গেলেন চতুর্থ আসমান পঞ্চম আসমান সপ্তম আসমান পর্যন্ত চলে গেলেন এবং সর্বশেষ সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন সিদরাতুল মুনতাহায় এমন একটি জায়গা সেখানে দুনিয়া থেকে সমস্ত জিনিস সমস্ত সুসংবাদ দুঃসংবাদ সব সেখানে গিয়ে পৌঁছে আর উপর থেকে যত আদেশ নিষেধ আগমন করে সেটা সিদরাতুল মুনতাহায় এসে ওখানে একটা স্টেশন দেয় ওখান থেকে আবার দুনিয়ায় আসে হযরত জিবরিল আলাইহিস সালাম ওই পর্যন্ত যেতে পারেন এরপর আর যেতে পারেন না আপনি চমৎকার বলছিলেন হযরত জিবরিল হ্যাঁ উনি বলছিলেন যে এর উপরে জিবরিল যেতে পারে না আগার এক চুল পরিমাণ উপরে যায় তাহলে ফরুগে তাজাল্লি বসুজাত পরম আপনি সুন্দর বলছিলেন শেখ সাদি রহমতুল্লাহ আলাই বড় চমৎকার ভাবে এই বিষয়টিকে উপস্থাপন করেছেন আগার এক সেরে মো এ ভরসার ফরম আগার এক সেরে মো এ ভরসার ফরম ফরুগে তাজাল্লি বসুজাত ফরম জিবরিল আমিন আলাইহিস সালামের কথা যে আমি যদি এক চুল পরিমাণ এখান থেকে অগ্রসর হয়ে যাই তাহলে আমি জ্বলে পড়ে সারখার হয়ে যাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত উন্নত পদার্থ দিয়ে আল্লাহ তাআলা রাসূলকে সৃষ্টি করেছেন যা আমাদের ভাষায় ব্যক্ত করার মতো আমাদের কাছে কোনো জ্ঞান নেই এলেম নেই যে সেখানে যেখানে জিবরিল আমিন যারা নূরের তৈরি যেতে পারেনি রাসূল সেখানে গিয়েছেন আল্লাহ তাআলার সাথে গল্পগুজব করেছেন এবং আমাদের জন্য হাদিয়াও নিয়ে এসেছেন সালাত শুধু একবার যাননি বেশ কয়েকবারই গিয়েছেন আপনি সুন্দর বলছিলেন দর্শক মণ্ডলী মেরাজের তাৎপর্য শিক্ষা নিয়ে আমরা কথা বলছিলাম মেরাজের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সময় যে অবস্থার পরিপ্রেক্ষিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়েছিলেন ওই সময় এই বিষয়টির খুব প্রয়োজন ছিল এই ধরনের ঘটনার খুবই প্রয়োজন ছিল হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম আবু বকর কিন্তু যখনই মেরাজের ঘটনা শুনেছেন সাথে সাথে তিনি বিশ্বাস করেছেন যদিও কাফের মুশরিক কর্তৃক ওনাকে বলা হয়েছিল যে আপনি শুনে বিশ্বাস করেছেন তিনি বলেছেন যে এর থেকেও আরও বড় বিষয় আমরা বিশ্বাস করেছি আল্লাহ রসুল যা বলেছেন ঠিকই বলেছেন আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা এই স্বীকৃতি
তাৎক্ষণিক জিবরাইল আমিন রাসূলের কাছে এসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য শুভ সংবাদ দিলেন যে আজ থেকে আবু বকরের উপাধি সিদ্দিক সত্যবাদী সুবহানাল্লাহ দুনিয়ার মধ্যে সত্যবাদীদের সবার উপরে তার অবস্থান থাকবে সত্যবাদী বলেই ওনাকে ডাকা হচ্ছে ডাকা হবে আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ওনার নাম নি তখনই সিদ্দিক আমরা বলি এটাই ওনার জন্য অনেক বড় দোয়া হয়ে যাচ্ছে যদিও তিনি আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত জান্নাতি যে সকল সাহাবায়ে কেরামের শুভ সংবাদ আল্লাহর রাসূল দিয়েছিলেন তার মধ্যে তিনি অন্যতম ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সুখে দুঃখে ছিলেন রাসূলের বর্তমানে রওজার সাথে হয়ে আছেন রওজা মুবারকের পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন তো মিরাজের তাৎপর্য আমরা বুঝতে পেরেছি মিরাজের শিক্ষা সালাত আদায় করা যথা সময় যথা নিয়মে সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করা এটা হলো উম্মতের উপরে জরুরি এক বিষয় পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক যদি কোনো ব্যক্তি পড়ে রব্বি করিম তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দান করবেন সুবহানাল্লাহ এজন্য নামাজ ছাড়বো না নামাজ পড়বো নামাজকে হ্যাঁ বলবো বেনামাজিকে না বলবো আল্লাহ রব্বি করিম আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আলোচ্য বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে আপনি প্রশ্ন করতে পারেন অথবা ইসলামের যে কোনো মাসলা মাসাইল নিয়ে আপনি চাইলে প্রশ্ন করতে পারেন আমরা কোরআন ও হাদিসের আলোকে কথা বলার চেষ্টা করব প্রথমে যিনি আছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দর্শক নাম বলে পরিচয় দিয়ে প্রশ্ন করুন হ্যালো আসসালামু আলাইকুম জি ইউনুস ভাই প্রশ্ন করুন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছেন যখন একটি ব্যক্তিও আল্লাহর নাম লওয়ার মতো কেউ থাকবে না এটা কি হাদিস দ্বারা সমর্থিত হ্যাঁ আর তিন নম্বর প্রশ্ন হলো হুজুর সামনে রোজা আসছে অনেকেই বলে তারাবি নামাজ আট রাকাত বারো রাকাত বিশ রাকাত আমার প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় সর্বোচ্চ কত রাকাত নামাজ পড়তেন হ্যাঁ আর একটা প্রশ্ন হুজুর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা কি এই পদ্মে তারাবি পড়তেন না সূরা তারাবি পড়তেন ধন্যবাদ আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্নগুলো বড় সুন্দর সুন্দর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি শুনতে থাকুন আমরা কথা বলছি প্রথম প্রশ্নটি উনি করেছেন বুঝতে পেরেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতবার সিনা মুবারককে চাক করা হয় বিশুদ্ধ হাদিস থেকে জানা যাচ্ছে যে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইবার সিনা চাক হয়েছিল একবার ছোট্টবেলায় যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওখানে দুধ পান করার জন্য আল্লাহ রসুল ওখানে ছিলেন এই দুগ্ধপুষ্ট শিশু অবস্থায় তার একবার সিনা চাক করা হয়েছিল তার যে দুধ ভাই সে এসে তার আবদুল্লাহ উনি গিয়ে আল্লাহর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে সংবাদ দিলেন যে আমার আরবি ভাই ওনাকে কোরাইশি ভাইকে এভাবে দেখা গেল যে ওনার বুক চিরে ফেলছে তার ক্ষতি করে দিচ্ছে আপনি আসুন তাড়াতাড়ি তাকে সহযোগিতা করুন এই একবার ঘটনা আর দ্বিতীয়বার হয়েছিল এই যে মেরাজের সময় হ্যাঁ এটাই বিশুদ্ধ আর কেউ কেউ বলছে তিনবার কিন্তু তৃতীয়বারের ব্যাপারটা অথেন্টিক না অথেন্টিক আসলে দুইবারই যেহেতু যেমনটি আপনি বলেছেন একবার হলো বক্ষ বিদরণের ঘটনা যখন ছোট ছিলেন আরেকবার হলো মেরাজের সময় আল্লাহ পাকের অনেক বড় হেকমা ছিল সেখানে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দিনের দাওয়াত দিবেন তো দিনের দাওয়ার জন্য সহ্য যে ক্ষমতা ধৈর্য আল্লাহ পাক কিন্তু সেখানে দিয়ে দিয়েছিলেন এবং ঊর্ধ্ব জগতে নিয়ে যাবেন সেখানে তার জন্য উপযোগী আল্লাহ তাআলা করে নিয়েছিলেন এটাকে কুদরতি অপারেশন বলা হয় যেমনটি আপনি বলেছেন একজনের সার্জারি আরেকটি প্রশ্ন করেছেন যে পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ও পর্যন্ত কেয়ামত হবে না এই কথাটি হাদিস দ্বারা প্রমাণিত জি এটাও অত্যন্ত সুন্দর প্রশ্ন ভাই আসলে এইটাই হলো বাস্তব কথা হাদিসেও আছে আর এইটাই বাস্তবতা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পৃথিবীকে কেন সৃষ্টি করলেন
আল্লাহ নিজে বলে দিয়েছেন লিয়া আবুদুন আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়া আবুদুন জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি এজন্য তারা যেন আমার ইবাদত করে তো আল্লাহকে যদি কেউ না চিনলো আল্লাহর নাম নেওয়ার মতন কোনো মানুষ নেই তাহলে পৃথিবী রেখে কি হবে না আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার আপনি বলছিলেন দিবেন এটাই হলো মূল কথা হাদিসে এটাই আছে পাহাড়ে বিভিন্ন পাহাড়ের গুহায় কোনো এক ব্যক্তি যদি বলতে থাকে আল্লাহ আল্লাহ অর্থাৎ সে আল্লাহর মারেফাত আল্লাহর পরিচয় তার হৃদয়ে আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত দিবেন না এক কথায় আমরা বুঝতে পেরেছি যে এই কথাটি হাদিস দ্বারা প্রমাণিত লা তাকুমুস্সা হাত্তা ইয়াকুল আল্লাহ আল্লাহ সম্ভবত হাদিসের এবারত এমন হতে পারে যে কেয়ামত কায়েম হবে না যতক্ষণ না একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে আপনি যেমনটি বলেছেন পাহাড়ের গুহায় হোক সমুদ্রের তলদেশে হোক অথবা যেখানেই হোক আল্লাহর নাম যখন কারো জবানে জপবে যে জমিনে সে জমিনের উপর আল্লাহ তাআলা কেয়ামত কায়েম করবেন না যখন এই ধরনের কেউ থাকবে না হাদিসে তখন কি পরিস্থিতি হবে এ সম্পর্কে কিন্তু বিশদ আলোচনা এসেছে ফিতানে এসেছে যে তখন মানুষ থাকবে রক্তে মাংসে ছবি সুরতে আর তাদের স্বভাব চরিত্র হয়ে যাবে অন্যান্য হায়াওয়ান জানোয়ারের মতো এই পর্যায়ে যখন হবে তখন ওয়ালাইহিমুসা তাদের উপরে কেয়ামত কায়েম হবে তারাবির নামাজ বিশাকাত আলহামদুলিল্লাহ ভাই এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং রমজানের আগ মুহূর্তে মেরাজে এই রজব মাসে প্রশ্নটা করছেন যেন সারা বিশ্বের দর্শক শ্রোতারা জানতে পারে খুবই গুরুত্বপূর্ণ তারাবিহ নামাজ এটা সুন্নায় মোতা মুয়াক্কাদায় রাতে বা বলা হয় অর্থাৎ একেবারে আল্লাহ রসুল থেকে আমাদের পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে বর্ণিত হয়ে আসছে তারাবির মাসালাটা এটাকে সুন্নাতে মুয়াক্কাদায় রাতে বা বলা হয় এক এলাকার কোনো মানুষ এটা ছেড়ে দিলে ওই এলাকার মানুষ এটা সুন্নাত তরকের গুনাহে গুনাহগার হবে এখন রাকাতের সংখ্যা আট হবে বারো হবে না বিশ হবে এটা একটা অনর্থক বিতর্ক কারণ এই বিতর্ককে একেবারে সামলে নির্মূল করার জন্যই সাইয়্যিদানা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কথায় কোরআনে একুশ থেকে বিয়াল্লিশটা পর্যন্ত আয়াত নাজিল হয়েছে যখন উম্মাহাতুল মুমিনিনরা পর্দার আয়াত নাজিল হয় নাই তখন তাদের কাছে সাহাবিরা যেতেন মায়ের কাছে সাহাবিরা গিয়ে বিভিন্ন জিনিস চাইতেন তখন আল্লাহ পাক আয়াত নাজিল করলেন ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব যখন তোমার মায়েদের কাছে কিছু চাইতে যাবে তখন পর্দার পিছন থেকে চাইবে যাওয়া যাবে না অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চেয়েছিলেন যে এরকম কোন একটা বিধান আসুক তখন আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করেছেন এরকম একুশ থেকে কেউ কেউ বলছেন বিয়াল্লিশটা এর উপর একটা বইও লেখা হয়েছে বিয়াল্লিশ জায়গায় কোরআনে আয়াত নাজিল হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুসারে ওনার অভিমতকে প্রাধান্য দিয়ে তো উনি খোলাফায়ে রাশিদিনের একজন আল্লাহ রসুল সহি হাদিসে বলছেন আমি এবং আমার পরে খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে তোমার আঁকড়িয়ে ধরো মাড়ির দাঁত থেকে কামড়ে ধরো যেন এটা ছুটে না যায় তো ওনার উনি এটার উপরে এজমা করে গেছেন যেন বিচ্ছিন্নতা কেউ না হয় ইসলামে কেউ আলাদা আলাদা কেউ দুই আট ছয় সাত কেউ না পড়ে সবাই যেন বিশ রাকাত পড়ে ওইটার উপরে উনি এজমা করে একটা সিদ্ধান্ত দিয়ে গেছেন এবং সেইটাই আমরা পালন করে তার উপরে চলছে অত্যন্ত চমৎকার আপনি বলছিলেন যে এখন আর এই বিষয় নিয়ে দ্বিমত অথবা বিতর্কের কোনো সুযোগ নেই তারাবির নামাজ সংখ্যায় বিশ রাকাত আদায় করছি আমরা আদায় করব ইনশাআল্লাহ সাহাবাই কেরাম কত রাকাত পড়েছেন আপনি প্রশ্ন করেছেন আপনার প্রশ্নের উত্তর কিন্তু এর মধ্যেই চলে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সাহাবি নয় উনি খলিফাতুল মুসলিমিন ছিলেন উনি খোলাফায়ে রাশেদিনের অন্তর্ভুক্ত ছিলেন আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে নিকট আত্মীয় ছিলেন তিনি যে ইজমা করেছেন সে এজমার মধ্যে অর্থাৎ যার সাহাবাই ইজমা বলতে সাহাবাই কেরাম মিলেই যে সিদ্ধান্তের উপর উপনীত হয়েছেন তাকে বলা হয় ইজমা তো এর উপরে বিশ রাকাতের উপরে ইজমা হয়েছে ওনারাও পড়েছেন সাহাবাই কেরামরাও পড়েছেন তাবিঈনও পড়েছেন আইম্মে মুজতাহিদিনরাও পড়েছেন হযরতে পীর আউলিয়া গাউস কুতুব অনেকেই পড়েছেন তাই তারাবির নামাজ বিশ রাকাত তখন থেকে আজ পর্যন্ত কাবা শরীফে মদিনা শরীফে বিশ রাকাতই তারাবির নামাজ চলছে চমৎকার আপনি বলছিলেন পরবর্তী দর্শকের কথা শুন বলছি আসসালামু আলাইকুম হয়ে গিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দর্শক পরিচয় দিয়ে প্রশ্ন করুন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আমি চট্টগ্রাম থেকে বলছি আমার
তিনটা প্রশ্ন জোরে বলুন। একটা হচ্ছে 30 রোজা যে আমরা থাকি, আমাদের আমরা তো 30 রোজা থাকি, আমাদের মেয়েদের তো অনেক সময় রোজা কাজা হয়, ঈদের পরের দিন থেকে থাকি, থাকার পরে আবার ছয় রোজা গুলো থাকি, আমি ধারাবাহিক ভাবে চাইতে চাইতে আছি, এতে কি আমার কোনো সমস্যা আছে না ভাইয়া ভাইয়া থাকতে হবে? দুই নম্বর প্রশ্ন বলুন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমরা যে বেসরের নামাজটা পড়ি, দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমরা যে বেসরের নামাজটা পড়ি, দুই রাকাতে বসার পরে তো তাশাহুদ করি, তাশাহুদ করার পরে তো দাঁড়ায় যাই, দাঁড়ানোর পরে কি যে সুরায় ফাতেহার সাথে মনে করেন যে কোনো সুরা একটা মিলাই পড়ি, তারপরে কি দোয়া কুনুতটা বলবো, দোয়া কুনুতটা আল্লাহ আকবর বলে আবার হাত বাঁধবো? আমরা বুঝতে পেরেছি। তিন নম্বর প্রশ্ন বলুন। সম্ভবত স্মরণ নেই, ধন্যবাদ আপনাকে। আপনি যে দুটো প্রশ্ন জানতে চেয়েছেন আমরা তা নিয়ে কথা বলছি, আপনি শুনতে থাকুন। রমজানে 30 রোজা রাখেন, ঈদের পরের দিন থেকে ছয় রোজা রাখেন এবং মা বোনদের যেই রোজা ভাঙতি আছে সেগুলোও রাখেন, এতে তো কোনো সমস্যা নেই, ঠিকই আছে। বেতরের নামাজ উনি চমৎকার বলেছেন যে দুই রাকাতে বসেন, আত্তাহিয়াত পড়েন, এরপর আবার দাঁড়িয়ে যান, সূরা ফাতিহা পড়েন, সঙ্গে সূরা মিলান, এরপর তাকবীর বলে আল্লাহু আকবার বলে হাত বেঁধে আবার দোয়া কুনুত পড়েন, ঠিক আছে। আপনি যেমনটি বলেছেন এমনটি ভিতরের নামাজ, এটাই সুন্নাহ। সুন্নাহ। পরবর্তী দর্শকের কথা শুনবো। জি, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। দর্শক শুনতে পাচ্ছেন, প্রশ্ন করুন। পরিচয় বলুন, প্রশ্ন করুন। আমি এই যে এত প্রশ্ন, আমার নাম শাহজাহান। শাহজাহান জি বলুন, প্রশ্ন করুন। আসকোনা থেকে বলছি, জি দক্ষিণ খান। আমার প্রশ্ন হলো বিতরের নামাজ, জি আমার আমি বিতরের নামাজ এই যে হ্যাঁ আমি ভিতরের নামাজ এই এখন যেভাবে বলছেন এভাবেও পড়ি, মাঝে মাঝে ওই দ্বিতীয় বৈঠকে না বসেও পড়ি, আবার মাঝে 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 দুই রাকাত পড়িয়া শেষ করে পরে এক রাকাত পড়ি, এইভাবে পড়া কি আমার সহি আছে কিনা? ধন্যবাদ শাহজাহান ভাই, আপনি শুনতে থাকুন আমরা কথা বলছি। শাহজাহান সাহেব অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। আসলে কথা হলো এটা হলো নামাজ, এটা ইবাদত, যেভাবে সুন্নাত সেভাবে পড়তে হবে। আপনি নিজের ইচ্ছা মতন দুই রাকাত পরে বসবেন না, তারপরে আর এক রাকাত পড়বেন, তিন রাকাত, দুই রাকাত পড়ার পরে তাশাহুদ পড়া এটা ওয়াজিব, ওখানে বসতে হবে, না বসলে সহজসুজা লাগবে। ইচ্ছাকৃত করলে তো নামাজই ফাসেদ হয়ে যাবে, এটা আপনার মনের ইচ্ছায় হবে না, আল্লাহ রসুল থেকে যেভাবে সাব্যস্ত হয়েছে ওইভাবে করতে হবে। বেতরের নামাজ তিন রাকাত যেভাবে আগে বলা হয়েছে ওইভাবে পড়বেন, আর এক রাকাত নামাজ অর্থাৎ দুই রাকাত এশার সুন্নাত পড়লেন পরে এক রাকাত পড়লেন বেতের, এই সিস্টেমটা বৈধ নয়, কারণ এক রাকাত কোনো নামাজ নাই। আল্লাহ রসুল একেবারে এরকম এক রাকাত নামাজ পড়াকে নিষেধ করেছেন, স্পষ্ট হাদিসে আছে, সহি হাদিসে, এটা নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নাই। বেতের নামাজ তিন রাকাতেই হবে, সুন্দর বলেছেন। তিন পাঁচ সাত এগারো পর্যন্ত পড়তে পারেন, নয় রাকাত পর্যন্ত পড়তে পারেন, কিন্তু এক পড়ার কোনো বিধান কোথাও আমরা পাই না। নামাজ আপনি তিন তিন রাকাত পড়েন, পাঁচ রাকাত পড়েন, সাত রাকাত পড়েন, নয় রাকাত পড়েন, এক রাকাতের কোনো বিধান আমরা পাই না, সুন্দর বলেছেন। আমরা বিতর্ক সৃষ্টি করা হচ্ছে কিন্তু হচ্ছে খালু যদি উকিল বাপ করে, খালুকে যদি উকিল বাপ করে এটা তো আরোই মানে না যায় নাকি, এটা একটু ভালো ভাবে বলবেন। আর হচ্ছে আরেকটা হচ্ছে যে ই হচ্ছে স্বামীর হক যদি না পালন করি তাহলে যদি স্বামীর কাছে ক্ষমা চাই তাহলে কি আল্লাহ ক্ষমা করবে? এই দুইটা প্রশ্ন। সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন, আপনি শুনুন আমরা বলছি।
ওকিল বাপ, এটা আসলে বাংলাদেশের সব এলাকায় না, বিশেষ করে গাজীপুর নরসিংদী এই ঢাকার আশেপাশে এটা বেশি হয় আর কি। ওকিল বাপ প্রথাটাই আসলে একটা বেদাত, এটা কোনো প্রয়োজন নাই। যদি আপনার অভিভাবক থাকে তাহলে অভিভাবক অলি সে বিবাহ দিবে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের, আর প্রাপ্তবয়স্ক হলে এই অভিভাবকেরও প্রয়োজন নাই, নিজেই তো স্বাধীন, নিজে বিয়ে বসতে পারবে, কিন্তু সাক্ষীটা জরুরি। এখন ওকিল বাপ বানিয়ে তাকে এমন মর্যাদা দেয়া হয়, তার সাথে পর্দা নাই, বাসায় ওনাকে দাওয়াত করা হয় অকেশনে, তার সামনে যায় বেপর্দায় চলে, উনি একজন ভিন পুরুষ। হ্যাঁ, আপনি বলছেন খালু, খালুকে বা ওকিল বাপ বানাতে হবে কেন? খালু কোনো দিক থেকে সে অভিভাবক হয় না, অভিভাবক হয় বাবা দাদা বড় ভাই তারা হয়, খালু আসে না ওকিল বাপের সিরিয়ালে। আসলে এই প্রথাটা আমাদের উঠিয়ে দিতে হবে। অত্যন্ত সুন্দর বলেছেন আপনি, প্রশ্ন করেছেন, যিনি প্রশ্ন করেছেন, আমরা আমাদের কাছে ওনার প্রশ্ন শুনে বেশ মনে হচ্ছে যে উনি ইসলাম সম্পর্কে জানেন, ভালো বুঝেন। ইসলামে ওকিল বাবার কোনো সিস্টেম নেই, আমরা আমাদের অনুষ্ঠান থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছি, আরও কয়েকবার আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি, যেটা ইসলামে নেই সেটাকে ইসলাম বলে চালানো এটা কঠিন অপরাধ এবং বেদাত বলা হয়েছে, এবং কুল্ল বেদাতিন দলালা ও কুল্ল দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত সৃষ্টি করা এটা গুমরাহি, আর গুমরা যারা যারা গুমরাহি তৈরি করে সৃষ্টি করে তারা ঠিকানা জাহান্নাম। আল্লাহ রাসূল তাদের সম্পর্কে বলবেন সহকান সহকান লিমান গাইয়ারা বাদি, চলে যাও আমার পরে যারা শরীয়ত নয় শরীয়ত বলে চালিয়ে দিয়েছ, বানিয়েছ, মানুষদেরকে পদভ্রষ্ট করেছ, তোমরা আমার সাথে জায়গা নেই, তোমরা সরে যাও, আর জাহান্নামে চলে যাবে। তাহলে শরীয়তে উকিল বাবার কোনো বিধান নেই, সেটাকে আমরা চালাচ্ছি। এরপরে যে কাজগুলো হচ্ছে, যে শেখ আপনি বলেছেন বড় সুন্দর বলেছেন যে উকিল বাবার পরে এরপরে ওনাকে আসল বাপ মনে করা হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লালন পালন করেছেন, ওনার অভিভাবক হয়েছেন, ওনাকে বিবাহ করিয়েছেন, ওনার সকল কিছুর দায়িত্ব ওনার ছিল। এরপরেও পালক পুত্র কখনো আপন পুত্রের সমান হয় না। তাহলে বিবাহের মধ্যে একজনকে আপনি উকিল বাপ বানালেন আর উনি আসল বাপের মর্যাদা পেয়ে গেল, এর দ্বারা পর্দা লঙ্ঘন হচ্ছে, শরীয়ত লঙ্ঘন হচ্ছে, এর দ্বারা আল্লাহ পাকের বিধানাবলীকে লঙ্ঘন করা হচ্ছে। এই জন্য এই বিষয়টা আমাদের নিউজ 24-এর লাইভ প্রোগ্রাম ইসলাম আমরা থেকে আমরা বেশ কয়েকবারই বলেছি, আজও পরিষ্কার বলি, এর দ্বারা অনেকগুলো গুনার দরজা খুলে যায়, আর যারা যারা এই গুনার দরজা খোলার মধ্যে শরিক তারা সকলেই কিন্তু গুনাগার হয়ে যাবেন। এই জন্য বিষয়টি আমরা খুব খেয়াল রাখবো। স্বামীর হক যদি স্ত্রী যথাযথভাবে আদায় না করে, স্বামীর কাছে ক্ষমা চেয়েছেন, হয়তো বা স্বামী ক্ষমাও করে দিয়েছেন, আল্লাহ ক্ষমা করবেন কিনা? অবশ্যই আল্লাহ পাক ক্ষমা করবেন, বান্দার হক নষ্ট হলে বান্দা ক্ষমা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন, এখানে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, ব্যাখ্যা দেওয়ার দরকার না। আপনি স্বামীর হক আদায় না করলে আমরা এই কথাটি শুনতে চাই না, স্বামীর হক আদায় করা উচিত, স্বামী স্ত্রীর হক আদায় করবেন। এবং আপনি যেমনটি বলেছেন স্বামীর কাছে ক্ষমা চাইলেন, উনি ক্ষমা করেছেন, তাহলে ওনার ভেতরে যে ক্ষমার গুণ এটা আল্লাহ দিয়েছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন ওনার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি দয়াবান মেহরবান ক্ষমাশীল, এর জন্য উনি ক্ষমা করবেন। আমার এক ঘটনা মনে পড়েছে হঠাৎ করে, যে কোনো একজন ঐতিহাসিক তার এন্তেকালের সময় তার পেটটা ফুলে এরকম বড় হয়ে গিয়েছে, তো তার মা বলতেছিল যে তোর পেট ফুলবে না, তুই যে অপরাধ করেছিস তোরকে আল্লাহ ক্ষমা করবেন। তখন সে ওই মুমূর্ষু অবস্থায় বলেছিল যে মা, তোমার এক হাতে যদি জান্নাত এক হাতে জাহান্নাম দেয়া হয় তাহলে তুমি তো আমার মা, তুমি আমাকে কোথায় দিবা? বলিস কি, যতই অপরাধ করিস তোকে তো আমি জান্নাতে দিব, জাহান্নামে তো প্রশ্নই আসে না। তখন সে বলেছিল যে আমার রব আমার খালেক তোমার থেকে হাজার হাজার কোটি গুণ বেশি দয়াবান, উনি আমাকে জান্নাতে জাহান্নামে দেবেন না, অবশ্যই জান্নাতে দিবেন। ওলামায়ে কেরামের অনেকেই বলেছেন যে তার এই মুমূর্ষু অবস্থায় কথা বলাটাই তার কিন্তু তওবা, আল্লাহ রাব্বুল কারীম ক্ষমা করে দিন সকলকে। তবে আমাদের কাছে একটা আবেদন থাকবে যে স্বামী হলো এমন ব্যক্তি যে আপনার পুরো জীবনের দায়িত্ব নিয়েছেন, ওনার মর্যাদা সম্মান অনেক বেশি, স্ত্রীরা স্বামীর হক আদায় করবেন, অবহেলা এখানে করার আসলে সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আপনি একবার ক্ষমা চেয়ে নিলেন, আবার যদি এরকম হয়ে যায় তো বারবার কিন্তু ক্ষমা পাওয়া যাবে না, ঠিক আছে? চেষ্টা করতে হবে আমাদের সকলকে যেন স্বামী স্ত্রীর হক আদায় করে, স্ত্রী স্বামীর হক আদায় করে, তাহলে সুন্দর একটা পরিবার হবে, জান্নাত হবে পরিবারটা। হ্যাঁ, পরবর্তী দর্শকের কথা আমরা শুনবো। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক শুনতে পাচ্ছেন, প্রশ্ন করুন। পরবর্তী দর্শকের কথা শুনবো। জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি নাম বলুন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করুন। আমার নাম নূর নবী, ঢাকা মুগদা থেকে বলছিলাম। বলুন। আমার প্রশ্নটা হলো যে আমার নামটা সঠিক আছে কি? ধন্যবাদ আপনাকে। এ বয়সে আপনার ভেতরে একটা আশা বা একটা শঙ্কা জাগ্রত হয়েছে, নূর নবী ঠিক আছে কিনা। এই নামটা আসলে দুইটা শব্দের সংযোজনে হয়েছে, নবীর নূর, আবার কেউ রাখে নূর জাহান, মানে বিশ্বের নূর। তো এই এরকম নাম আসলে আরব দেশেও প্রচলিত আছে, এটা অর্থগত দিক থেকে কোনো খারাপ কিছু না। তবে নবীর নূর এই বিষয়টাকে যদি আপনি এতেকাদি ব্যাপার যদি মনে করেন, আল্লাহ নবী নূরের তৈরি ছিলেন, উনি মাটির তৈরি ছিলেন না, এই জাতীয় যদি আকিদা বিশ্বাস হয়, তো সেই নবীর আপনি একজন, তার নূর আপনার ভিতরে এসছে, তাহলে এটা একটু অন্যরকম হয়ে যাবে, তখন এটা অবৈধতার দিকে যাবে। কিন্তু এমনি প্রচলিত অর্থে কোনো খারাপ কিছু না। সুন্দর বলেছেন। আসলে আসলে কেউ কেউ ওই ধরনের বিশ্বাসে আসলে রাখেও না, বরকতের জন্য সাধারণত রাখে। সুন্দর আপনি বলছিলেন। আমরা পরবর্তী দর্শকের কথা শুনবো। জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি দর্শক শুনতে পাচ্ছেন, প্রশ্ন করুন। শোনা যাচ্ছে না, পরবর্তী দর্শকের কথা শুনবো। জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম হুজুর। জি বলুন। আপনার আমি প্রশ্ন করছি, যে কয়েকদিন আগে বলছিলেন যে পাতিলের ভিতরে সাতবার ফুটা, এটা কি বিষয়? আমি ভালো করে শুনি নাই, দেখতে পাই নাই। আর একটা বিষয় এই যে যে বললেন, আমরা তো তা বেতন নামাজ পড়ি, দুই রেখাত পড়া, আপনি যেহেতু পড়া উঠে কানে ই দিয়ে। ধন্যবাদ। আপনারা যেভাবে বেতারের নামাজ পড়ছেন ঠিকই আছে, যেমনটি আপনি বলতেছিলেন, দুই রাকাত পড়ে, আত্তাহিয়াত পড়ে, দাঁড়ান, সূরা ফাতিহা পড়েন, সঙ্গে সূরা মিলান, এরপরে আবার আল্লাহু আকবার বলে কানে হাত দেন, আবার হাত বাঁধেন, এরপরে দোয়ায় কুনুত পড়েন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। একটি আমলের কথা আমরা বলেছিলাম, অনেকেই গ্রহণ করেছেন, সম্ভবত বুঝতে পেরেছেন, কারো কারো বোঝার সমস্যা হয়। আমাদের সমাজে পারিবারিক অশান্তি অনেকের ঘরে আছে, তো বুজুর্গানি দিন এই জন্য বিভিন্ন আমল বাতিয়ে দিয়েছেন। তো কোন এক বুজুর্গ সুন্দর একটি আমল বলেছেন, যে আপনি সাতবার বিসমিল্লা পড়ে যখন আপনি রান্না করবেন, যারা দর্শক শুনতে পাচ্ছেন, যখন আপনি রান্না করবেন, রান্না করার পরে ভাতটাকে তো আপনি মার গালবেন, গালার পরে এরপরে ঢাকনাটাকে আপনি উঠাবেন, উঠিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার বিসমিল্লা পড়বেন, সাতবার বিসমিল্লা পড়ে ওই ভাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে এরপরে আবার ঢাকনা দিয়ে ভাতটাকে লাগিয়ে দিবেন, বন্ধ থাকবে। এরপরে যখন পরিবেশন করা দরকার হয় তখন সেখান থেকে পরিবেশন করে পরিবারের সকলে খেতে পারবে, স্বামীও খেতে পারবে, যিনি ফু দিয়েছেন তিনিও খেতে পারবেন, কারোর জন্য কোনো সমস্যা নেই। বুজুর্গানিদের আমল করেছেন যে এই আমলটা আপনারা চালিয়ে যান, আল্লাহ তাআলা বিসমিল্লার বরকতে আপনার পরিবারের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে শান্তি দান করবেন, অশান্তিগুলো দূর করে দিবেন। ধন্যবাদ শেখ আপনাকে, বড় চমৎকার সুন্দর আলোচনা আজকে আপনি করেছেন, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বি করিম হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক শান দিয়েছেন। আল্লাহ রাব্বি করিম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়্যিদুল মুরসালিন বানিয়েছেন, এবং ঊর্ধ্ব জগতে আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে নিয়ে গিয়েছেন। এখানে কোনো ধরনের শক সন্দেহ, কোনো ধরনের নিজের মনে বুঝে আসে না, এ ধরনের কোনো চিন্তা ফিকির করার কোনো সুযোগ নেই, কারণ ইমানিয়াতের অংশ। যে বিষয়গুলো ইমানিয়াতের অংশ তার সাথে আসলে কোনো আপোষ করা যায় না, যে বিষয়গুলো
বিশ্বাস করলে আমার ঈমান থাকবে আর জাত থেকে সরে গেলে ঈমান চলে যাবে এটা বুদ্ধিমানের পরিচয় আমি কেন আমার ঈমানটাকে আমি এইভাবে শেষ করে দিব এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরসরে গিয়েছেন এবং তার বহু প্রমাণ ইতিহাসের কিতাবের মধ্যে রয়েছে তখন বাইতুল মুকদ্দাসের হালাত কি ছিল যারা বাইতুল মুকদ্দাসে ছিলেন ওনারাও প্রমাণ দিয়েছেন রাসূল এখানে এসেছিলেন বিস্তারিত আলোচনা ইতিহাসের মধ্যে আছে সময় সুযোগ পাইলে ইনশাআল্লাহ আমরা সামনে বিষয় নিয়ে আরো আলোচনা করব আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিহাদিয়া সালাত দিয়েছেন নামাজ দিয়েছেন চলুন নামাজ পড়ি সময় মতো নামাজ পড়ি নামাজের যে বরাকা সেই বরাকা ইহ এবং পরজগতে আল্লাহ তাআলা দান করবেন তা অর্জন করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিউজ 24 এর লাইভ প্রোগ্রাম ইসলাম আমরা এর সাথে থাকুন আল্লাহ তাআলা সকলের জন্য কল্যাণের ফয়সালা করুন আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন এখন দোয়া হবে দরুদ ইস্তিগফার পাঠ করি আস্তাগফিরুল্লাহ أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب يا الله يا أرحم الراحمين يا كريم يا رحيم يا راحم المساكين يا ذا الجلال والإكرام مولاي الكريم أمرا غنغار بندر أبنى الشاهد أربار حد تلچه الله درود استغفار پات کرچه سورة الفاتحة تلوات کرچه يا كريم جيبون رجتو نیکر جونا سے مهربان کرے اپنے قبول منظر کرنين مولاي الكريم جر حد تلچه الله مدرون گناہ چه জেনে না জেনে বুঝে না বুঝে শিরকে বেদাতে তমাম গুনাহ থেকে তওবা করছি আর গুনাহ করব না মেহেরবানি করে আমাদের তওবার উপর অটল থাকার তৌফিক দান করেন মাওলানা করিম গুনাহগুলোকে আপনি maaf করে দেন মেহেরবানি করে আল্লাহ যারা গত হয়েছেন আমাদের অনেকের মা অনেকের বাবা অনেকের আত্মীয় স্বজন মাওলানা করিম কবরে শুয়ে আছেন পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা সামান্যতম ঈমান নিয়ে কবরে চলে গেছেন মেহেরবানি করে সকলকে আপনি maaf করে দেন মাওলানা করিম আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের পক্ষ থেকে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাত ও সালাম পৌঁছে দেন ইয়া করিম মিরাজের তাৎপর্য শিক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি মেহেরবানি করে বোঝার তৌফিক দান করেন ইয়া আল্লাহ সঠিক ইতিকাদ ও বিশ্বাস আমাদেরকে দান করেন আমরা বলি ইয়া আল্লাহ আপনি আমাদের রব তার উপরে অটল থাকার তৌফিক দান করেন মাওলানা করিম আমলি দুর্বলতাকে আপনি দূর করে দেন ইলমের দুর্বলতাকে আপনি দূর করে দেন ইয়া আল্লাহ যে প্রোগ্রামে বসে আপনার শাহী দরবারে হাত তুলেছে প্রোগ্রামকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন মাওলানা করিম আমরা যারা যুক্ত আছি মাওলানা করিম যে যেভাবে যুক্ত আছে
বিশেষ করে বসুন্ধরা পরিবারে প্রোগ্রাম কে মাওলাই করিম সার্বিক ভাবে ইয়া আল্লাহ মহব্বত করছেন ভালোবেসেছেন মাওলাই করিম মেহেরবানি করে এই মহব্বত কে আপনি কবুল ও মঞ্জুর করে নেন আমরা যারা আল্লাহর সাথে যুক্ত রয়েছি মেহেরবানি করে আপনি আমাদেরকে maaf করে দেন বিশেষ করে সম্মানিত চেয়ারম্যান সাহেবের hayat কে বরকতময় করে দেন পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন আমাদের যারা আছেন মেহেরবানি করে সকলকে maaf করে দেন মাওলাই করিম আমরা জানি আমাদের মহিয়া আল্লাহ আমরা বড় দুর্বল ইয়া আল্লাহ চক্ষু বন্ধ করলে খোলার আমাদের শক্তি নাই মুখ বন্ধ করলে খোলার আমাদের কোনো শক্তি নাই যদি আমরা দেখি এগুলো নড়াচড়া করে কিন্তু তা তো আপনার হুকুমে করে শ্বাস বের হলে ভেতরে ঢোকার কোনো শক্তি নেই ভেতরে থাকলে বের হওয়ার কোনো শক্তি নেই ইয়া আল্লাহ তমাম শক্তির মালিক আপনি মেহরবানি করে আমাদের দুর্বলতাকে আপনার কাছে পেশ করছে মেহরবানি করে আমাদের দুর্বলতাগুলোকে আপনি মাওলাই করিম মেহরবানি করে আমাদের দুর্বলতার দ্বারা মেহরবানি করে শক্তিশালী ঈমানদার হিসাবে আপনি কবুল ও মঞ্জুর করে নেন قادر قدر اقتداری بر کمال انت حسبی انت ربی جل جلال وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين